দুইটার মধ্যে একটু পার্থক্য আছে। এইটার মধ্যে আপনার আলাদা যে একটা স্টেবিলাইজার ব্যবহার করতে হয় ফ্রিজের জন্য, এটার সাথে সেই স্টেবিলাইজারটা ব্যবহার করতে হবে না, ঠিক আছে? হ্যাঁ, এটা এই যে এখানে কোম্পানি লেখা দিয়েছেন মনিট ভোল্টেজ স্টেবিলাইজার, এই সাইজটার মধ্যে এই স্টেবিলাইজারটা লাগে না। সিস্টেমটা ভালো। হ্যাঁ হ্যাঁ। আজকে জিঞ্জিরা বাস স্ট্যান্ডের ওয়ালটন শোরুমে আসছি। তো নতুন বছরের জন্য কি কি থাকছে, কেমন সার, কেমন প্রাইস, তাই নিয়ে কিছু কথা বলবো। আমার এক ভাই আছে, উনি আমাদেরকে সাহায্য করবে। ভাই, আপনার নামটা? আসসালামু আলাইকুম, আমার নাম রাসেল। তো আমরা একটু আসছি আপনাদের শোরুমে, যেহেতু কিছু প্রাইসের জন্য। তো আশা করছি আপনি একটু আমাদের হেল্প করবেন। তো আমাদের এই ভাই রাসেল ভাই হেল্প করবে, রাসেল ভাই। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো রাসেল ভাই, এখন কোনটা আর কি শুরু করবেন? আমাদের এই ফ্রিজটা আছে মোটামুটি একবারে কম রিজনেবল প্রাইসের মধ্যে। এটা যদি এটা সেফটি হিসাবে 11 সেফটি, আর যদি আপনি লিটার হিসাবে ধরতে চান তাহলে এটা 176 লিটার, ঠিক আছে? এটা পুরোটাই মিরর, আর এটা রেট আছে আপনার 25,300 টাকা। তারপরে যদি আপনার চ্যানেলের থেকে আসে তাহলে কিছু ডিসকাউন্ট হবে। যাক, আমাদের চ্যানেলে আসলে একটু ডিসকাউন্ট হবে। হ্যাঁ, মোটামুটি ভালো ডিসকাউন্ট পাবে। এটা 50% ডিপ, 50% নর্মাল। এটার মধ্যে কালার আছে এখানে 3টা, আরও কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে। কি সার আছে ভাই? হ্যাঁ, ডিসকাউন্ট আছে। ডিসকাউন্ট এখানে ডিসকাউন্ট আছে, সমস্যা নেই। তারপর এই সাইজের মধ্যে আপনার যদি মিরর ছাড়া নিতে চান, এখানে 3টা কালার আছে, কালার আরও আছে, মানে ডিজাইন আছে। এটা আছে মিরর ছাড়া, সেম সাইজ। এগুলো তো মিরর, আর এটা হলো আবার মিরর ছাড়া। আচ্ছা আচ্ছা। ওইটা রেটটা আবার এটা থেকে একটু কম। এটা রেটটা তো ওই রেটে? হ্যাঁ, 25,300 টাকা হলো এটার মানে এমআরপি, তারপরও কিছু ডিসকাউন্ট করা যায়। তারপরে এটা আছে আপনার সেফটি হিসাব করতে গেলে 12 সেফটি। তারপরে যদি আপনি লিটার হিসাব করতে চান তাহলে এটা 205 লিটার। 205 লিটার। এটার মডেলটা হলো WFA2B0, আর এটার রেটটা হলো আপনার 25,750 টাকা। 25,750 টাকা, তারপরে কিছু ডিসকাউন্ট করা যায়। আর এটা মূলত আপনার ডিপটা একটু ছোট, নর্মালটা বড়। দেখা গেছে অনেকের দরকার হয় নর্মালটা বড় দরকার হয়, ডিপ আলাদা থাকে, তাদের জন্য আর কি। এটা মানে 11 সেফটি থেকে এটার ডিপটা একটু ছোট, নর্মালটা বড়। 27,900 টাকা। 25,790 টাকা। এটাই এমআরপি। আচ্ছা, এখানে লেখা। আর এটা হলো হায়ার, মানে এইটা যদি হয় এটা হলো আমাদের ইনস্টলমেন্টের কিস্তি রেটটা। আচ্ছা। আর তারপরে হলো এটা মিরর ছাড়া হলো এটা 15.5 সেফটি, এটা হলো 265 লিটার। জি, এটার মধ্যে মিররও আছে, মিরর ছাড়াও আছে। এটা হলো প্রায় 50-50। এটা মানে হাইটটা কম কিন্তু ভিতরে গভীরতাটা বেশি। জি, অনেক গভীরতাটা অনেক বেশি গভীরতা আছে। জি, আর এটার মধ্যে বাড়তি একটা সুবিধা হলো কি, এটার কিন্তু একটা পুরাটাই ফাইবার, ঠিক আছে? এগুলা ফাইবার, আর অন্যগুলি সাধারণত এগুলা আপনার চাচের হয়, এগুলো চাচের হয়, কিন্তু এইগুলি ফাইবার। এগুলি হলো চাচের আর এগুলি হলো ফাইবার। এটার মধ্যে কিন্তু আবার মিরর আছে। মিররটা হচ্ছে এটা হলো এটা সেম সাইজ, কিন্তু এটার মধ্যে পার্থক্য হলো এটা মিরর।
এইটা রেটটা হলো আপনার 29,900 টাকা, আর এটা হলো 25,990 টাকা। মিরর ছাড়াটা হলো 25,990 টাকা, আর মিররটা নিলে আপনার 29,900 টাকা। তারপর প্রত্যেকটা থেকেই ডিসকাউন্ট আছে। এটা হলো 15.5 সেফটি, সেফটির হিসাব করতে গেলে 15.5 সেফটি। আসলে এটা হলো 265 লিটার। বর্তমানে আসলে ওয়ালটনের সেফটি হিসাবটা চলে না, লিটারের হিসাবটাই চলে। তারপরও কাস্টমার এখন আর কি লিটারেরটা মানে ওইভাবে অভ্যস্ত না, সেফটি হিসাব বলতে হয়। তারপরে এটা আছে, এটার থেকে বড়, এটা হলো 17 সেফটি বলি, এটা হলো আপনার 290 লিটার। এটা 50-50, হ্যাঁ সবটিতেই ছাড় আছে, টিভি ফ্রিজ সব কিছুতেই ছাড় আছে। এটা 50-50, উপরেরটা ডিপ, নিচেরটা নর্মাল। হ্যাঁ, এগুলোও ফাইবারের। যাদের ডিপটা অনেক বেশি দরকার তারা আপনার এই ফ্রিজটা দেখতে পারেন, অনেক বড়। এটা আছে আপনার স্ট্যান্ডার্ড কালারের মধ্যে, ব্ল্যাক কালার। এটাও 50-50, কিন্তু এগুলো আবার এটার এটা চাচের। নতুন আসছে না? হ্যাঁ হ্যাঁ, এগুলো নতুন। এটার প্রাইসটা আছে আপনার 30,400 টাকা। এটা মূলত 17.5 সেফটি। এটার হ্যাঁ, এটার লিটারটা হলো 301 লিটার। এটা আছে আপনার 17 সেফটি মিররের মধ্যে। এগুলোর মধ্যে কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে। এখানে সবগুলি ডিসপ্লে করা সম্ভব হয় না, তো এটাও 50-50। হ্যাঁ হ্যাঁ, এগুলো ভিতরে জায়গাটা অনেক বেশি। হ্যাঁ হ্যাঁ। এটার প্রাইসটা কত? এটার প্রাইসটা হলো আপনার 32,650 টাকা। এটা হলো আপনার 290 লিটার। এরপরে এটা সেম সাইজ, শুধু দুইটা কালার। আপনার এটা হলো 13.5 সেফটি, আপনার 220 লিটার। হ্যাঁ, এটার হাইটটা অনেক বেশি, দেখা যাচ্ছে অনেকের মানে জায়গা কম থাকে, মানে স্পেসটা কম থাকে, এই হিসাব করে এটা একটু, হ্যাঁ এটা একটু হাইটটা বড় করে আপনার ভিতরে জায়গাটা কম করছে। এখানে দর্শকের এই জায়গায় সবসময় কাস্টমার থাকে, সবসময় কাস্টমার এখান থেকে নেয়। আমাদের কেরানীগঞ্জের মধ্যে যারা আছে এখান থেকে দেখানো অনেক যারা এখানে অনেক কাস্টমার আসছে, ভালো ওনারা মাল বিক্রি করে থাকে। আর এই জায়গায় সবসময় কাস্টমার থাকে, দেখতে পাচ্ছেন দর্শক, এখানে অনেক কাস্টমার আছে সবসময় অতিনিয়তে। আচ্ছা, তারপরে একটু বড় মানে বড় ভিতরে দেখতে চাইলে আপনি এগুলো দেখতে পারেন। হ্যাঁ, এটা 18 সেফটি, মানে ফ্রস্টের মধ্যে এইটা মানে দ্বিতীয় সেকেন্ড সাইজটা এর বড় হলো ওইটা। এটা হলো 21 সেফটি, এটা হলো 19 সেফটি। এটা হলো 333 লিটার, এটা 265 লিটার। দুইটাই মিরর। এটার মধ্যে হ্যাঁ হ্যাঁ, এটা বড়, এটা 265 লিটার। হ্যাঁ, দুইটার ডিপটা সেম, আপনার শুধু এটা থেকে ওইটার নর্মালটা একটু বড়, মানে আইসটা সেম, এটা শুধু একটু ওইটা বড়। এটা চওড়াটা অনেক বেশি। এটা রেট হলো আপনার 36,500 টাকা, আর এটা রেট হলো 37,700 টাকা। দুইটার মধ্যে একটু পার্থক্য আছে। এইটার মধ্যে আপনার আলাদা যে একটা স্টেবিলাইজার ব্যবহার করতে হয় ফ্রিজের জন্য, এটার সাথে সেই স্টেবিলাইজারটা ব্যবহার করতে হবে না, ঠিক আছে? হ্যাঁ, এটা এই যে এখানে কোম্পানি লেখা দিচ্ছে মনিট গোল্ডেন স্টেবিলাইজার, এই সাইজটার মধ্যে এই স্টেবিলাইজারটা লাগে না। হ্যাঁ হ্যাঁ, আলাদা কোনো ঝামেলা দরকার হয় না। হ্যাঁ হ্যাঁ, এই কালার অ্যাভেলেবেল, সব সাইজের মধ্যে এই কালারগুলি পাওয়া যায়। এটা 14 সেফটি। হ্যাঁ, এটা 14 সেফটি। এটার সাথে স্টেবিলাইজারটা ব্যবহার করতে হয় না। এই স্টিকারটা যে ফ্রি ওয়ালটনের, হ্যাঁ উঠা যাবে। এখন কিছু এটার প্রাইসটা হলো 27,900 টাকা। এই একটা সিলভার কালার দেখতে, হ্যাঁ এটা স্ট্যান্ডার্ড কালার। এটা 17 সেফটি, 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। যাতে ডিপটা বেশি দরকার তারা এইসব ফ্রিজগুলো দেখে। হ্যাঁ হ্যাঁ, আয়রন টিভি সবই পাওয়া যায়, অনেক কিছু দেখা যায়। হ্যাঁ, টিভি ফ্রিজ এসি হোম অ্যাপ্লিয়েন্সের যত কিছু দরকার হয় সবই আছে। কুকার আছে, রাইস কুকার আছে এই জায়গায়। রাইস কুকার আছে আপনার 1 লিটার থেকে শুরু করে আপনার 3.2 লিটার পর্যন্ত রাইস কুকার। তারপরে ব্যালেন্ডার
আমাদের এখানে রাইস কুকার আছে আপনার 1 লিটার থেকে 3.2 লিটার পর্যন্ত, মোটামুটি 1200 টাকা থেকে শুরু করে আপনার 3000 টাকা পর্যন্ত আছে। তারপরে টিভি আছে আমাদের আপনার 20 ইঞ্চি থেকে শুরু করে 55 ইঞ্চি পর্যন্ত আছে। যে কোনো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখানে স্মার্ট আছে, নন স্মার্ট আছে। তারপরে এখানে আপনার ফ্রাই প্যান আছে, আয়রন আছে, মানে হোম অ্যাপ্লায়েন্স এক দোকানে যা কিছু আছে সব কিছুই এখানে আছে। প্রেসার এক দোকানে সব কিছু, হ্যাঁ সব কিছুই পাওয়া যাবে, একদম সব কিছু। তো ধন্যবাদ আপনাকে ভাই। তো 1-এর ভিতরে 10 এই শোরুমে সব কিছু পেয়ে যাবেন, এবং আয়রন, কুকার, ফ্রিজ, টিভি তো থাকছেই। আর যারা চিন্তা করছেন যে ফ্রিজ কিনবেন, হয়তো টিভি কিনবেন, তারা এই শোরুমে আসবেন আর দেখবেন যেখানে সব ধরনের কিছুই পাওয়া যাচ্ছে। তো আর কথা বাড়াবো না, আরেকটি কথা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন। তো আল্লাহ হাফেজ।